बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम पाराजगेर आइडियल स्कूल एंड कॉलेजेर एकादश और द्वादश श्रेणी शिक्षार्थी ऑनलाइन क्लासे स्वागत। प्रिय शिक्षार्थी, आमरा पौरोनीति और सुशासन सम्पर्के आलोचना करब। गत क्लासे आमरा पौरोनीति परिस्थिति सम्पर्के आलोचना करेछि, आजके आमरा सुशासन सम्पर्के आलोचना करब। सुशासनेर इंग्रेजी प्रतिशब्द गुड गवर्नेंस। गुड अर्थ भालो और गवर्नेंस अर्थ शासन, अर्थात भालो शासन। किन्तु सब शासन के कि भालो शासन बला जाए? आसले कोन शासन के भालो शासन बला जाए सेई सम्पर्के आज आमरा आलोचना करब। गवर्नेंस एक बहुमात्रिक धारणा जा विभिन्न दृष्टिकोण क्षेत्र और प्रेक्षापट थेके व्याख्या करा हयेछे। गवर्नेंस के राजनैतिक व्यवस्था शासन व्यवस्था हिसाब से देखा हुए थाके। गवर्नेंस पुरो पंचटीर साथे सुपुरताय जोग करे सुशासन बा गुड गवर्नेंस शब्दटीर प्रकाश घटानो हुए। एर फले सुशासन अर्थ दाड़िये से निर्भुल दक्ष और कार्यकारी शासन। मूलत सुशासन बोलते राष्ट्रेर साथे सुशील समाजेर सरकारेर साथे शासित जनगणेर शासकेर साथे शासितेर सम्पर्ककে बुझाय। अर्थात एखान थेके आमरा देखते पाई जे शासित एवं शासक कारा, जनगण एवं राष्ट्र जारा परिचालना करे तादेरके बुझानो हयेछे। अर्थात राष्ट्रेर जनगण एवं सरकारेर साथे एकटा भालो सम्पर्क थेके जे शासन परिचालित हय सेटाई सुशासन। 1989 ख्रीस्टाब्दे विश्व बैंकर एक समीक्षा सर्वप्रथम सुशासन प्रत्ययटी व्यवहार करा हय। एते उन्नयनशील देशेर अनुन्नयन चिह्नित करा हय एवं बला हय जे सुशासनेर अभावेई एरूप अनुन्नयन घटेछे। एखान थेके आमरा बुझते पारि जे आसले कोनो राष्ट्रेर उन्नयनेर जन्य सुशासन खूबई गुरुत्वपूर्ण। ताई सुशासन सम्पर्के आमादेर आलोचना करा खुबी जरूरी। जातिसंघेर साबेक महासचिव कोफी आनान बोलेछेन, सुशासन मानवाधिकार और आईनेर शासनेर प्रति श्रद्धा निश्चित करे, गणतंत्रके शक्तिशाली करे, जनप्रशासनेर स्वच्छता और सक्षमताके परिवर्तन करे। अर्थात मानवाधिकार जदि प्रतिष्ठा करते हैं, गणतंत्रके जदि प्रतिष्ठा करते हैं, जनगणेर शासन के जदि प्रतिष्ठा करते हैं, स्वच्छता जदि निश्चित करते हैं, ताहले सुशासनेर कोनो विकल्प नहीं। अर्थात सुशासन छाड़ा एगुलो कल्पनाई करा जाए ना। ताई आमादेर सुशासनेर उपर गुरुत्व आरोप करा खुबई जरूरी। प्रिय शिक्षार्थी, सुशासन सम्पर्के विस्तारित जानते हले आमादेर सुशासनेर वैशिष्ट्य सम्पर्के एकटु ज्ञान अर्जन करते हबे। ताई आमी ब्लैकबोर्डे किछु सुशासनेर वैशिष्ट्य तुले धरलाम, तुम्हारा लक्ष्य करो सुशासन वैशिष्ट्यगुलो की की। एक नम्बर एसे गणतंत्र, दुई नम्बर अंशग्रहणमूलक प्रक्रिया, तीन नम्बर नैतिक मूल्यबोध, चार नम्बर स्वच्छता, पाँच नम्बर वैधता, छय नम्बर दायित्वशीलता, सात नम्बर आईनेर शासन, आठ नम्बर दायबद्धता और जवाबदेहिता, नय नम्बर दक्षता, दस नम्बर स्वाधीन विचार विभाग, एगारो नम्बर स्वच्छता, बारो नम्बर लिंग बैषम्यर अनुपस्थिति, तेरो नम्बर विकेंद्रीकरण, चौदो नम्बर शक्तिशाली स्थानीय सरकार व्यवस्था, पंद्रह नम्बर सुशील समाज, षोलो नम्बर जनगणनेर योग्यता, सतरो नम्बर प्रचार माध्यमेर स्वाधीनता, अठारो नम्बर राजनैतिक स्थितिशीलता। এই বিষয়গুলো ছাড়া কখনোই সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তাই আজকে আমরা এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। আসলে এই বিষয়গুলো কি এই সম্পর্কে একটা আমাদের মৌলিক ধারণা থাকা দরকার। তাই বোর্ডে যে বৈশিষ্ট্যগুলো আমি তুলে ধরলাম তোমরা একটু পরে নেবে, এবং এই বৈশিষ্ট্যগুলো যদি তোমাদের জানা থাকে যে বৈশিষ্ট্যগুলো কি কি, তাহলে এগুলো ব্যাখ্যা করলেই তোমরা সঠিকভাবে সুশাসন সম্পর্কে জানতে পারবে। অর্থাৎ সব শাসনই সুশাসন নয়,
অনেক ধরনের শাসন আছে, যেমন স্বৈর শাসন, সামরিক তন্ত্র, ধনিক তন্ত্র, বণিক তন্ত্র, রাজতন্ত্র, এসব শাসনকে কখনোই সুশাসন বলা যায় না। বর্তমান যুগে সুশাসন বলতে আমরা গণতান্ত্রিক পদ্ধতিকে বুঝি, যেখানে জনগণের অংশগ্রহণ আছে। তাই আমরা এই বিষয়গুলো সম্পর্কে জানতে হলে আমাদের সুশাসনের বৈশিষ্ট্য সম্পর্কে জানতে হবে। তাই আমরা সুশাসনের বৈশিষ্ট্যগুলো আমাদের হোয়াইট বোর্ডে তুলে ধরলাম, এখন এ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তোমরা একটু মনোযোগ সহকারে খেয়াল করবে। বা প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমাদের আছে সুশাসনের বৈশিষ্ট্য গণতন্ত্র। আসলে গণতন্ত্র কি? গণতন্ত্র হচ্ছে জনগণের শাসন, যে শাসন ব্যবস্থায় জনগণ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অংশগ্রহণ করতে পারে তাকে গণতন্ত্র বলে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন বলেছেন যে ডেমোক্রেসি ইজ দ্য গভর্নমেন্ট অব দ্য পিপল বাই দ্য পিপল ফর দ্য পিপল। অর্থাৎ তিনি তার সংজ্ঞায় বলে গেছেন যে এই গণতন্ত্র হচ্ছে শুধু জনগণের শাসন, যেখানে জনগণের কল্যাণ নিশ্চিত হবে, জনগণের অংশগ্রহণ থাকবে। জনগণের অংশগ্রহণ ছাড়া, জনগণের সম্মতি ছাড়া কোনো শাসনই সুশাসন হতে পারে না, কারণ ওই শাসন জনগণের কল্যাণে আসবে না। যেমন স্বৈর শাসন, সামরিক বাহিনী ক্ষমতা এসে তার ইচ্ছামতো রাষ্ট্র পরিচালনা করবে, এখানে জনগণের মতামতের কোনো তোয়াক্কা করবে না এবং জনগণের ইচ্ছার কোনো প্রতিফলন ঘটবে না। জনগণ কোনো কথা বলতে পারবে না, তার বাক স্বাধীনতা থাকবে না, যেমন খুশি তেমন ওই সামরিক শাসন রাষ্ট্র পরিচালনা করবে। তো একে কি সুশাসন বলা যাবে? জি না, যাবে না। সুশাসন ওই শাসনকে বলা যাবে যে শাসন ব্যবস্থায় জনগণের অংশগ্রহণ থাকবে, জনগণের সম্মতি থাকবে। আর জনগণের অংশগ্রহণ, জনগণের সম্মতি, জনগণের অধিকার সব কিছু প্রতিষ্ঠিত হয় একমাত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থায়। তাই সুশাসন প্রতিষ্ঠার জন্য প্রথমেই আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। গণতন্ত্র ছাড়া কোনো শাসনই সুশাসন হতে পারে না। নাম্বার দুই, অংশগ্রহণমূলক প্রক্রিয়া। এও অংশগ্রহণটা কি? এটাও এক নম্বর পয়েন্টের মধ্যে আমাদের আছে। অর্থাৎ শাসন ব্যবস্থা জনগণের অংশগ্রহণ থাকতে হবে। যে শাসন ব্যবস্থা জনগণের অংশগ্রহণ থাকবে না, সে শাসন ব্যবস্থা কখনো সুশাসন হতে পারে না। সেটা হইতে পারে তার মন গড়া শাসন, অর্থাৎ সেটা জনগণের উপর এক প্রকার চাপিয়ে দেওয়া। যেমন পাকিস্তান আমলে আমাদের উপর যে শাসন ব্যবস্থা চাপিয়ে দিয়েছিল তাকে সুশাসন বলা যায় না, তাকে বলা ঔপনিবেশিক শাসন। ঔপনিবেশিক শাসনটাকে একটু জেনে নিই। অন্য ভূখণ্ড বা রাষ্ট্র কর্তৃক যখন অন্য একটি ভূখণ্ডের উপর কোনো শাসন ব্যবস্থা চাপিয়ে দেয়, তখন তাকে ঔপনিবেশিক শাসন বলে। অর্থাৎ অন্য ভূখণ্ডের বা অন্য রাষ্ট্রের শাসন ব্যবস্থা হয়েছে ঔপনিবেশিক শাসন। আর এর বিপরীত হচ্ছে স্বায়ত্ত শাসন। অর্থাৎ নিজ ভূখণ্ড দ্বারা যখন কোনো রাষ্ট্র পরিচালিত হয় এবং নিজ ভূখণ্ডের শাসন ব্যবস্থা দ্বারা সব কিছু নিয়ন্ত্রিত হয়, তখন তাকে স্বায়ত্ত শাসন বলে। নাম্বার তিন, নৈতিক মূল্যবোধ। অর্থাৎ সুশাসন প্রতিষ্ঠার জন্য নৈতিক মূল্যবোধ অত্যন্ত জরুরি। সব কিছু আইন দিয়ে হয় না, নৈতিক মূল্যবোধ থাকা দরকার। অর্থাৎ আমি একজন শাসক, আমি শাসন করতে গেলাম, আমি দেখা যায় যে পক্ষপাতিত্ব করলাম, নৈতিক মূল্যবোধের উপর আমি গুরুত্ব দিলাম না, তাহলে ওই শাসন সঠিকভাবে পরিচালিত হবে না বা ওই জায়গায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য প্রথমেই আমার নৈতিক মূল্যবোধের উপর গুরুত্ব আরোপ করতে হবে। নৈতিক মূল্যবোধ একটি অভ্যন্তরীণ বিষয় যা মানুষের অভ্যন্তরীণভাবে মানুষকে নিয়ন্ত্রণ এবং পরিচালনা করে থাকে। স্বচ্ছতা, সুশাসনের একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে স্বচ্ছতা। অর্থাৎ সুশাসনকে সঠিকভাবে পরিচালনার জন্য স্বচ্ছতা দরকার। স্বচ্ছতা ছাড়া কোনো শাসনই সুশাসন হবে না। স্বচ্ছতার অপর কথা নাম হচ্ছে স্পষ্টতা। অর্থাৎ সব কিছু স্পষ্ট থাকতে হবে, স্বচ্ছ থাকতে হবে, জনগণ যেন এটা দেখতে পারে, বুঝতে পারে। এবং জনগণ যখন দেখতে পারবে, বুঝতে পারবে, জানতে পারবে, তখন সেটা সে সাদরে গ্রহণ করবে, তখনই সেই শাসন ব্যবস্থাকে সুশাসন বলা হয়ে থাকে। এরপর নাম্বার পাঁচ, বৈধতা। আসলে বৈধতা কি? কোনো শাসন পরিচালনার জন্য ওই রাষ্ট্রের সরকারকে অবশ্যই বৈধ হতে হবে। আর বৈধ সরকার হতে হলে তাকে জনগণের সম্মতি নিয়েই সরকার গঠন করতে হবে। অর্থাৎ জনগণের সম্মতি ছাড়া কোনো সরকারই
বৈধ সরকার হতে পারে না, অর্থাৎ সবকিছুই জনগণের অংশগ্রহণ ছাড়া হবে না। অর্থাৎ জনগণের এখানে অংশগ্রহণ থাকতে হবে, জনগণ যাকে ক্ষমতা প্রদান করবে অর্থাৎ জনগণের সম্মতি দিবে সেই ক্ষমতা পরিচালনা করবে এবং সেই ক্ষমতা বৈধ বলে বিবেচিত। আর বৈধ শাসকই পারে একমাত্র সুশাসন প্রতিষ্ঠা করতে। দায়িত্বশীলতা অর্থাৎ সুশাসন প্রতিষ্ঠার জন্য রাষ্ট্রের শাসককে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। স্বজন প্রীতি বা দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে সবসময় জনগণের কল্যাণের জন্য দায়িত্বশীল আচরণ করতে হবে এবং দায়িত্বশীলভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে এবং শাসনের উপর কোনো প্রকার হস্তক্ষেপ করা যাবে না এবং শাসনকে তার নিজস্ব গতিতে পরিচালিত হতে দিতে হবে, কোনো হস্তক্ষেপ করা যাবে না, তখনই সুশাসন প্রতিষ্ঠিত হবে। নাম্বার সাত, আইনের শাসন। আগে আমরা জানবো আইনের শাসন কি। যে আইনে উঁচু নিচু ধনী দরিদ্র ধর্ম বর্ণ কোনো ভেদাভেদ নাই, অর্থাৎ গরিব ধনী কোনো ভেদাভেদ থাকবে না, সমাজের সকল শ্রেণীর ক্ষেত্রে আইন সমান, তাকেই আইনের শাসন বলে। কিন্তু বাস্তবে দেখা যায় যে অনেক রাষ্ট্রেই আইনের শাসন বলা হয় কিন্তু বাস্তবে দেখা যায় উচ্চ শ্রেণীর জন্য এক আইন, নিম্ন শ্রেণীর জন্য এক আইন। কিন্তু সংবিধানে কোনো এভাবে লেখা নেই যে এক এক শ্রেণীর জন্য এক এক আইন, অর্থাৎ সংবিধানে লেখা আছে আইনের শাসন, অর্থাৎ আইন সবার ক্ষেত্রে সমান হবে, এখানে উঁচু নিচু কোনো ভেদাভেদ করা যাবে না, তখনই সুশাসন প্রতিষ্ঠিত হবে। নাম্বার আট, দায়বদ্ধতা বা জবাবদিহিতা। প্রত্যেক শাসককে তার কার্যাবলী বা কাজকর্মের উপর দায়বদ্ধ থাকতে হবে যে এটা আমার সঠিকভাবে পরিচালনা করা নৈতিক দায়িত্ব এবং আমি এই দায়িত্ব থেকে কখনো বিচ্যুতি হব না, লোভ লালসা স্বার্থের ঊর্ধ্বে থেকেই আমাকে শাসন পরিচালনা করতে হবে। আর জবাবদিহিতা হয়েছে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে নিম্নতর কর্মকর্তার কাজের কৈফত প্রদান করা, অর্থাৎ আমার দৈনন্দিন রুটিনে যে কাজ করার কথা আমি সেটা করলাম কি করলাম না, এর জন্য আমার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তার কাছে আমাকে সঠিকভাবে জবাবদিহি করতে হবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তা আমার জবাব নিতে অবশ্যই সঠিকভাবে নেবেন। যখন উনি সঠিকভাবে আমাকে জবাবদিহি করবেন তখন সঠিকভাবে আমি আমার কার্য পরিচালনা করব, তখনই সুশাসন প্রতিষ্ঠিত হবে। দক্ষতা সুশাসন প্রতিষ্ঠার একটি অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। অদক্ষ অযোগ্য লোক দিয়ে কখনোই সুশাসন প্রতিষ্ঠিত হতে পারে না। অযোগ্য অদক্ষ বা স্বার্থপর বা আত্মকেন্দ্রিক বা দুর্নীতিবাজ লোক সবসময় সে শাসন ব্যবস্থায় অংশগ্রহণ করলে সে নিজের স্বার্থকে প্রাধান্য দেয়, সে জনগণের কথা চিন্তা করে না। এই অদক্ষ অযোগ্য ব্যক্তিকে কখনোই শাসন ব্যবস্থা অধিষ্ঠিত করা যাবে না, তাহলেই সুশাসন প্রতিষ্ঠিত হবে। নাম্বার দশ, দশ নম্বরে আমরা বলেছি যে স্বাধীন বিচার বিভাগ। সরকারের বিভাগ তিনটি, আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগ। এই তিনটি বিভাগের মধ্যে বিচার বিভাগের কাজ হচ্ছে অপরাধীকে শাস্তি প্রদান করা। কিন্তু আমাদের এই বর্তমান বিশ্বে দেখা যায় যে অনেক ক্ষেত্রে এই বিচার বিভাগ আইন বিভাগ কর্তৃক নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়ে থাকে, অর্থাৎ আইন বিভাগের নির্দিষ্ট প্রিসক্রিপশন দিয়েই তারা শাসন কার্য পরিচালনা করে থাকে। এই বিচারকরা অনেক সময় দেখা যায় যে তার চেয়ারে বসে সঠিকভাবে তার বিচার কার্য পরিচালনা করতে পারে না, ফলে সুশাসন প্রতিষ্ঠিত হয় না, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় না, জনগণ ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়। আসলে স্বাধীন বিচার বিভাগ কি, আইন বিভাগ ও শাসন বিভাগের নিয়ন্ত্রণ মুক্ত হয় স্বাধীন ও নিরপেক্ষভাবে বিচার কার্য পরিচালনা করাকেই বিচার বিভাগের স্বাধীনতা বলে। অর্থাৎ আইন বিভাগ এবং শাসন বিভাগ কোনো কর্মেই বিচার বিভাগের উপর হস্তক্ষেপ করতে পারবে না, বিচার বিভাগ স্বাধীনভাবে তার বিচার কার্য পরিচালনা করতে দিতে হবে। দেখা যায় যে বিশেষ করে শাসন বিভাগের ক্ষমতা আমাদের এই উন্নত অনুন্নত ও উন্নয়নশীল দেশে শাসন বিভাগের ক্ষমতা প্রচুর, তারা সেই ক্ষমতার বলে তাদের নিজ দলের সদস্যদের জন্য অনেক সময় হস্তক্ষেপ করে থাকে বিচার বিভাগকে, ফলে বিচারক অনেক ক্ষেত্রে বিভ্রান্ত হয়ে সে
অনেক সময় উল্টোপাল্টা রায় দিয়ে থাকে। ফলে অনেক অনেক সময় দেখা যায় যে একজন নির্দোষ ব্যক্তি সাজাপ্রাপ্ত হয়, আবার একজন অপরাধী ব্যক্তিও সে খালাস পেয়ে যায়। ফলে একে সুশাসন বলা যাবে না। এই সুশাসন প্রতিষ্ঠার জন্য এই স্বাধীন বিচার বিভাগ দরকার, অর্থাৎ বিচার বিভাগের উপর কোনো প্রকার হস্তক্ষেপ করা যাবে না। সততা সুশাসন প্রতিষ্ঠার জন্য অবশ্যই রাষ্ট্র পরিচালনায় যারা অংশগ্রহণ করেছে এবং বিচার কার্য পরিচালনায় যারা অংশগ্রহণ করেছে তাদেরকে সততা হতে হবে, অর্থাৎ অসৎ অযোগ্য ব্যক্তি দ্বারা কখনোই সুশাসন প্রতিষ্ঠা করা যায় না। নাম্বার 12, লিঙ্গ বৈষম্যের অনুপস্থিতি। আমাদের দেশে দেখা যায় যে নারী বলে তার বেতন কম, পুরুষ বলে তার বেতন বেশি। একজন পুরুষ সে অবাধে চলাফেরা করতে পারে, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু একজন নারী যদি সন্ধ্যার পরে একটু বাহিরে বের হয় তখন আমাদের পুরুষ সমাজ তার দিকে কানা চোখে দেখে, অর্থাৎ অনেক কিছু মন্তব্য করে, অনেক কথা বলে। এবং যদি রাত 10টার পরে দেখা যায় তাহলে দেখা যায় যে তাকে খারাপ মেয়ে বলে অনেক সময় আখ্যা দেওয়া হয় সমাজে। আসলে এটা ঠিক নয়। লিঙ্গ বৈষম্য দূর করতে অর্থাৎ নারী পুরুষ সমান, তাকে সর্বক্ষেত্রে সমান সুযোগ সুবিধা দিতে হবে। অর্থাৎ একজন পুরুষ যে পারিশ্রমিক পাবে একজন নারীও সেই পারিশ্রমিক পেতে পারে, এটা তার মানবাধিকার। একজন পুরুষ যদি সচরাচর সবসময় তার প্রয়োজনে চলাফেরা করতে পারে একজন নারী কেন পারবে না? অর্থাৎ নারীকেও সেই চলাচলে প্রতিবন্ধতা সৃষ্টি করা ঠিক নয়। অর্থাৎ সুশাসন প্রতিষ্ঠা করতে হলে পুরুষের সমান তালে নারীদেরও সমান সুযোগ সুবিধা দিতে হবে, নারীর প্রতি কোনো বৈষম্য করা যাবে না। এরপর আমরা 13 নম্বর বৈশিষ্ট্যটা আলোচনা করব, এতে আছে বিকেন্দ্রীকরণ। আসলে বিকেন্দ্রীকরণটাকে এইটা আগে আমরা জানব, অর্থাৎ কেন্দ্র থেকে আঞ্চলিক পর্যায় পর্যন্ত ক্ষমতা ভাগ করে দেওয়াকেই বলা হয় ক্ষমতার বিকেন্দ্রীকরণ। অর্থাৎ কিছু ক্ষমতা থাকবে কেন্দ্রের হাতে, কিছু ক্ষমতা থাকবে অঞ্চল বা প্রদেশের হাতে, এবং এই কেন্দ্র কখনো অঞ্চলকে বা অঞ্চলের শাসন ব্যবস্থার উপর হস্তক্ষেপ করবে না। অর্থাৎ প্রত্যেকটা প্রদেশ বা অঞ্চল তাদের নিজস্ব শাসন ব্যবস্থা দ্বারা পরিচালিত হবে, এটাই হচ্ছে ক্ষমতার বিকেন্দ্রীকরণ। আর সুশাসন প্রতিষ্ঠার জন্য এই ক্ষমতার বিকেন্দ্রীকরণ খুবই জরুরি। শক্তিশালী স্থানীয় সরকার ব্যবস্থা। স্থানীয় সরকার বলতে আমরা কোন সরকারকে বুঝি? অর্থাৎ ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা, এগুলোকে বুঝে থাকে। কিন্তু দেখা যায় আমাদের দেশের আইনসভার সদস্যরা এইসব স্থানীয় প্রশাসনের উপর হস্তক্ষেপ করে থাকে। অর্থাৎ এই আইনসভার সদস্যরা বা শাসন বিভাগের সদস্যদের যদি অমতে তারা কোনো শাসন পরিচালনা করে তাহলে দেখা যায় যে সে শাসন তারা গ্রহণ করে না, নানান বাধা বিপত্তি আসতে থাকে, এর ফলে তারা সঠিকভাবে শাসন পরিচালনা করতে পারে না। আবার অনেক সময় দেখা যায় যে এই স্থানীয় সরকারগুলো দেখা যায় যে আইনসভা বা শাসন বিভাগকে খুশি করার জন্য, তাদের খুশি মতো এবং খুশি করার জন্য যে শাসন দরকার ওই শাসনই পরিচালনা করে, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য শাসন পরিচালনা করে বা করে না বা করতে পারে না, ফলে এখানে শোষণ প্রতিষ্ঠা পায় না। তাই শোষণ প্রতিষ্ঠার জন্য দরকার স্থানীয় সরকারকে আরও শক্তিশালী করা এবং তাদেরকে স্বায়ত্তশাসন প্রদান করা, তাদের নিজস্ব শাসন দ্বারা পরিচালিত হওয়া। আর যখনই তারা নিজস্ব শাসন দ্বারা পরিচালিত হবে তখনই সুশাসন প্রতিষ্ঠিত হবে, সুশীল সমাজ। এখানে আমাদের দেশে বিশাল এক প্রতিবন্ধকতা, অর্থাৎ সুশীল সমাজ দেখা যায় যে কোনো না কোনো দলের অন্তর্ভুক্ত হয়ে তারা কাজ করে, কিন্তু না, সুশীল সমাজকে হতে হবে জনগণের দলে। অর্থাৎ জনগণের কথাই প্রচার করতে হবে, জনগণের অধিকার, জনগণের কর্তব্য এবং জনগণের ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু গেল কি গেল না সে সম্পর্কে সুশীল সমাজদের লক্ষ্য রাখতে হবে এবং সেই সম্পর্কে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। শুধু জনগণ না, রাষ্ট্র বিরোধী বা রাষ্ট্রদ্রোহী কোনো কার্য সংগঠিত হলো কি না, বা রাষ্ট্রের কোনো ক্ষতি করে অন্য রাষ্ট্রের সাথে কোনো চুক্তি সম্পাদিত হলো কি না, তাই সম্পর্কে সুশীল সমাজকে লক্ষ্য রাখতে হবে এবং সেই সম্পর্কে তাদের জোরালো ভূমিকা গ্রহণ করতে হবে। প্রচার মাধ্যমের স্বাধীনতা। 16 নম্বরে
প্রচার মাধ্যমে এর স্বাধীন না। প্রচার মাধ্যম বলতে আমরা ইলেকট্রনিক মিডিয়া এবং প্রেস মিডিয়াকে বুঝি, এছাড়া অনলাইন মিডিয়াকেও বুঝে থাকি। অনেক সময় দেখা যায় যে এই প্রচার মাধ্যম সঠিকভাবে তথ্য আদান প্রদান করতে পারে না বা প্রচার করতে পারে না। অনেক সময় দেখা যায় যে সঠিক তথ্য প্রচার করতে গিয়ে তার অনেক সময় অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়ে থাকে, যার ফলে সুশাসন প্রতিষ্ঠিত হতে পারে না। রাজনৈতিক স্থিতিশীলতা বাংলাদেশে না সারা বিশ্বে সুশাসন প্রতিষ্ঠার জন্য রাজনৈতিক স্থিতিশীলতা খুবই জরুরি। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক বাংলাদেশ বলতে ভুল, সারা বিশ্বে রাজনৈতিক স্থিতিশীলতা চরম আকার ধারণ করছে। অর্থাৎ রাজনৈতিক হানাহানি, মারামারি, কাটাকাটি এগুলো লেগেই থাকে। এগুলো লেগে থাকার কারণে সঠিকভাবে শাসন পরিচালিত করা সম্ভব হয় না। অর্থাৎ রাজনৈতিক দলগুলোকে রাষ্ট্রের স্বার্থে তাদের কার্যক্রম পরিচালনা করতে হবে। অর্থাৎ রাজনৈতিক দলগুলোকে চিন্তা করতে হবে জনমতের অংশগ্রহণের মাধ্যমে সরকার গঠন করতে হবে এবং জনমতকে গুরুত্ব দিতে হবে। জনমত ছাড়া বন্দুকের নল উঁচিয়ে বা ক্ষমতার জোরে বা সন্ত্রাস পেলে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া যাবে না বা রাষ্ট্র ক্ষমতায় যাওয়া যাবে না। আর যদি কোনো সরকার এভাবে ক্ষমতার বদলে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে থাকে, সে কখনোই সুশাসন প্রতিষ্ঠা করতে পারবে না। তাই আমরা আজকের আলোচনায় দেখলাম যে সুশাসন প্রতিষ্ঠার জন্য এই বৈশিষ্ট্যগুলো আমাদের খুবই জরুরি। আর এই বৈশিষ্ট্যগুলো যদি বাস্তবায়ন করা যায় তাহলে সুশাসন প্রতিষ্ঠা করা খুব সম্ভব, নতুবা সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আর সুশাসন প্রতিষ্ঠা করা প্রত্যেকটা রাষ্ট্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাষ্ট্রের উন্নতি অবনতি, রাষ্ট্রীয় উন্নয়ন সব কিছু সুশাসনের উপর নির্ভরশীল। আর সুশাসন প্রতিষ্ঠিত হলে জনগণের কল্যাণ প্রতিষ্ঠিত হবে। তাই আমরা আশা করি যে প্রত্যেকটা রাষ্ট্রই সুশাসন প্রতিষ্ঠা করবে, জনগণের কল্যাণ নিশ্চিত হবে এবং জনগণ সুখে শান্তিতে নিরাপদে জীবনযাপন করবে। আল্লাহ হাফেজ। আজকে ক্লাস এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও আলোচনা করব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং যতদূর সম্ভব তোমরা ঘরে থাকবে, বাহিরে কম বের হবে। কারণ বিশ্ব মহামারী সমস্ত রাষ্ট্রগুলি আজকে বিপর্যস্ত। তাই তোমরা ঘরে থাকলেই তোমরা নিরাপদে থাকবে এবং সুস্থ থাকতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।